ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ওকলাহোমা ও টেক্সাস রাজ্য। ওকলাহোমা রাজ্যের স্টিলওয়াটার শহরে দাবানলের অবস্থা সবচেয়ে ভয়াবহ। শুক্রবার সেখানে পুড়ে গেছে বেশ কয়েকটি ঘরবাড়ি। রাজ্যটির অন্যান্য অংশেও জ্বলছে আগুন। দাবানলের কারণে সৃষ্ট ধূলিঝড়ের সময় এক সড়ক দুর্ঘটনায় টেক্সাসে ৩ জন নিহত হয়েছে। দুটো রাজ্যেই এলাকাবাসীদের বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। বিদ্যুৎ বিচ্ছিন্ন রাজ্য দুটির হাজার হাজার মানুষ। তীব্র আগুনের কারণে বেশ কিছু মহাসড়ক বন্ধ করে দিয়েছে প্রশাসন। Mom, be careful.